ক্রোমার মাইক্রো ওভেন, এইটা এবছর আমার বাড়ির নতুন অতিথি এবং আমার রাখির গিফট। ক্রোমা আমাকে শিখিয়ে দিয়েছে আমার পছন্দের খাবারগুলো আমি কিভাবে খুব সহজেই তৈরি করে ফেলতে পারি। চিকেন তন্দুরি বানাতে হলে কোনো ব্যাপার না, মাপ মতো তেল, টক দই, এভারেস্টের চিকেন তন্দুরি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং স্বাদ মতো নুন, অল্প চিনি দিয়ে ভালো করে মাখিয়ে বক্সে ফ্রিজে রেখে দিই। এবার যখনই ইচ্ছা হয় আমার তন্দুরি খাবার, ফ্রিজ থেকে বার করে নর্মাল টেম্পারেচারে এনে ক্রোমা করে দেয় দারুণভাবে গ্রিল এবং আমার সমস্ত মুশকিল আসান। তোমাদের কেমন লাগলো আমার এই চিকেন তন্দুরি খাওয়ার আইডিয়াটা? ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটা একটু লাইক করো আর প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। থ্যাংক ইউ।